আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেম থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা রাইজেন 5 5600G 16GB র্যাম 520 মাদারবোর্ড, কিবোর্ড, মাউস, ক্যাসিং নিয়ে একটি প্যাকেজ আপনাদের সামনে উপস্থাপন করব। এই প্যাকেজ দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন, এই প্যাকেজ কাদের জন্য এবং কি মূল্য থাকছে, এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতেই এই পিসি কারা ব্যবহার করবেন এবং টোটাল বাজেট কত আমি আপনাদেরকে বলে দিই। এখানে যে কম্পোনেন্টগুলো দেখানো হচ্ছে রাইজেন 5 5600G দিয়ে 16GB র্যাম সহ আজকের এই প্যাকেজটা রেখেছি মাত্র 30,500 টাকায়। মাত্র 30,500 টাকায় এই প্যাকেজটি আমাদের থেকে নিতে চলে আসুন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টারের 6ষ্ঠ তলা, লিফটের 5, ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেম, শপ নম্বর 626, 638, 640। যারা আসতে পারবেন না, চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখানে যারা নর্মালি বিগিনার বলা যায়, বিগিনার ছোটোখাটো কাজ শিখবেন, এডিটিংয়ের কাজ করবেন, অথবা টুকটাক গেমিং করবেন, অথবা অফিসিয়াল কাজ করবেন, অবশ্যই এই পিসি দিয়ে করা যাবে। এই বাজেটের মধ্যে 16GB র্যাম দিয়ে অনেক বেস্ট। তো এখানে আমরা যে কম্পোনেন্টগুলো চয়েস করেছি, কম্পোনেন্টগুলোর মধ্যে প্রথমতই এখানে আমরা রাইজেন 5 5600G একটি 6 কোর 12 থ্রেড এবং 19MB ক্যাশ মেমোরি একটি প্রসেসর নিয়েছি। প্রসেসরটা আলাদাভাবে কিছু বলার আর নেই, ইতিমধ্যে অনেক ভিডিও আমাদের আছে এই প্রসেসর নিয়ে। তো এটার প্রাইসটা রাখছি মাত্র 11,500 টাকা। 11,500 টাকা এই প্যাকেজে 3 বছর ওয়ারেন্টি সহ রাইজেন 5 5600G আপনি আমাদের থেকে এই প্যাকেজে নিতে পারছেন। তারপরেই আমরা যে মাদারবোর্ডটা চয়েস করেছি, এটা হচ্ছে গিগাবাইটের A520MS2H মডেলের একটি মাদারবোর্ড। 2টা র্যাম স্লট থাকছে, একটা NVMe স্লট থাকছে। 3 বছর ওয়ারেন্টি সহ এই প্যাকেজে এই মাদারবোর্ডটার প্রাইস রাখা হয়েছে মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকায় এই প্রোডাক্টটি আপনি আমাদের থেকে পারচেজ করতে পারছেন এই প্যাকেজে। তারপরেই সবচাইতে আকর্ষণীয় যেটা বলবো, এই প্যাকেজে আমরা 16GB র্যাম রাখতে পেরেছি। 16GB র্যাম রাখতে পেরেছি। 16GB র্যামের ব্যান্ড হচ্ছে HyperX Fury। HyperX Fury DDR4 16GB 3200 মেগাহার্টজের র্যাম। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা এই প্যাকেজে। আপনাদের জন্য এই প্যাকেজের এটাই বিশেষ আকর্ষণ, 16GB র্যাম মাত্র 3500 টাকা এই প্যাকেজে নিতে পারছেন। তারপরেই আমরা এখানে যে এসএসডিটা নিয়েছি 256GB অ্যাডাপ্টার লিজেন্ড 710 256GB ভেরিয়েন্টের একটি এসএসডি। এসএসডিটার প্রাইস রাখা হয়েছে মাত্র 2300 টাকা এবং এটার ওয়ারেন্টি থাকছে 3 বছর এই প্যাকেজে রাখা হয়েছে। তারপরেই আমরা এখানে যেই কিবোর্ড মাউসের প্যাকেজটা রেখেছি, এটা হচ্ছে মার্ভো CM306 একটি কম্বো প্যাকেজ। এই প্যাকেজে পাচ্ছেন কিবোর্ড, মাউস প্লাস মাউস প্যাড এবং এটা প্রাইস থাকছে মাত্র 1500 টাকা 1 বছর ওয়ারেন্টি সহ। তো এখানে আমরা যে ক্যাসিংটা রেখেছি, ক্যাসিংটা হচ্ছে ভ্যালুটপের M200 মডেলের একটি ক্যাসিং। ক্যাসিংয়ের 3টা RGB ফ্যান সহ 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই বিল্ট ইন করা আছে। এটা একটি গেমিং লুকের ক্যাসিং। সাইডে টেম্পার গ্লাস দেওয়া আছে। 3টা RGB ফ্যান সহ 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ এই প্যাকেজে এই ক্যাসিংয়ের প্রাইস রাখা হয়েছে মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকায় এই প্যাকেজের এই ক্যাসিং প্লাস পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে। যারা আসতে পারবেন না, তারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের নক করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমি আরও একবার রিভিশনটা দিয়ে দিই। টোটাল প্যাকেজ 30,500 টাকায়। অফার থাকবে সীমিত সময়ের জন্য 30,500 টাকায়। এখানে কি রাখা হয়েছে, প্রসেসরটা 11,500 টাকা রাইজেন 5 5600G, ক্যাসিংটা ভ্যালুটপের M200 3X ফ্যান সহ 200 ওয়াট পাওয়ার সাপ্লাই সহ প্রাইস মাত্র 3200 টাকা। এখানে যে মাদারবোর্ডটা রাখা হয়েছে গিগাবাইটের A520MS2H মাদারবোর্ডটা মাত্র 8,500 টাকা, 3 বছর ওয়ারেন্টি। এখানে যে 16GB 3200 মেগাহার্টজের র্যাম রাখা হয়েছে HyperX Fury ব্র্যান্ডের, এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। তারপরে এখানে আমরা যে এসএসডি চয়েস করেছি অ্যাডাপ্টার 710 লিজেন্ড 256GB ভেরিয়েন্টে মাত্র 2300 টাকা। এবং এখানে যে কিবোর্ড মাউস নিয়েছি, কিবোর্ড মাউসটার প্রাইসটা থাকছে মাত্র 1500 টাকা, মার্ভো CM306। তো আজকের এই বিলটা 30,500 টাকায় আপনি আমাদের থেকে নিতে পারবেন। চলে আসবেন আমাদের শপে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আগামীতে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার মতামত জানানোর জন্য কমেন্টে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।